দেবতাকে নিমন্ত্রণ করে শক্তি মহামায়া আমি দুর্গা দেবী গো প্রভু কেন দেখি না সেই কৈলাসী ভবনে কিছুক্ষণের জন্য একটু বিশ্রাম করি না কেন দেখি সেই প্রভু কখন আসি কৃষ্ণ নামে মধুর নাম বদনেতে বলো কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো আমি মামিমার নিকটে চলে এসেছি আরে বিলম্ব নয় এই মূর্তি একটিবার মামিমাকে ডাক দিয়ে দেখি না কেন কোথায় গো মামিমা আরে ও মামিমা কি ভাগ্নে নারদ অন্যদিন আসছো ভাগ্নে তুমি বসো আসুন পাঠি অন্যদিন এসো ভাগ্নে তুমি বসো আসুন পাঠি কেন দেখি ভাগ্নে তুমি বড় চোরের মতো আজ চোরের অনুমতি কেন এসেছি জানো না মামিমা কেন ভাগ্নি আজ না আপনার কপাল ভেঙেছে এ কি বলছো ভাগ্নি হ্যাঁ আমি হলাম আদ্যা শক্তি মহামায়া বিনয়নী দশভুজা আমার কপাল ভাঙবি এই পৃথিবীতে এমন কি শোনো শোনো গো আমি সুখে আছো বসি কোথা হতে আনে আমার মামা একটি রূপ বস্তু তার রূপ দেখে মামা পাগল হয়ে তাকে বিয়ে করতে চায় তুমি হয়তো ভুলে গেছো হ্যাঁ এটা হলো দেবসভা দেবসভায় কখনো কোনো মঠে লোক আসতে পারে না আরো কি বলছে জানো সেই নটিনীর যা চরণে রূপ রয়েছে তোমার কালী মামিমা গঙ্গা মামিমার নাকি সর্ব অঙ্গে নেই
হ্যাঁ, আরে কি বলেছে, দুর্গা ছাড়বে, কালী ছাড়বে, গঙ্গা ছাড়বে, আর ওই নটনীকে লইয়ে সুন্দর করে ঘর বাড়ি করবে। ভাগ্নি, হ্যাঁ তুমি সত্যই বলছো? সত্যই বলেছি মামি। বিশ আর কি বলেছে জানো, বলছি ভাগিন নারদ তোমার মামির নিকটে যাবে, মুখে বলবে হরি হরি, আর বামহস্ত দিয়ে করবে কামিনী সিঁদুর চুরি। আমার কামিনী সিঁদুর চুরি করতে তোমায় বলেছি, তাই না? হ্যাঁ বিশ ভাগ্নি, তোমার কথা যদি সত্য হয় হ্যাঁ। সেই যাব আমি দেব সমাজে। আরে বিলম্ব নয়, বেশি বিলম্ব করলে আবার সেই নটনীর সাথে বিয়ে হয়ে যাবে, মামি ছাড়িয়া যাবে গো তোমার ভোলা মহিষা। নটনীকে লইয়া মামি হইবে সন্তান, মামি ছাড়িয়া যাবে, মামি ছাড়িয়া যাবে গো। আরে ফোটা হতে আনে মামি এক রূপসী, তাকে দেখে পাগল হলো দেবকুল। পবন মন্দ শারদ পবন মন্দ বিপিনে ভয়াল কুসুম গন্ধ রে আহারে আহারে আহারে।
সরস্বতী নাচে এবার লক্ষ্মী নাচে সরস্বতী নাচে চাঁদের বামে দাঁড়ালো একই চটি অসময়কালে হন্তদন্ত হয়ে ছুটে এসেছে দেবসভার মাঝে। ইহার কারণ বলি প্রভু, অন্যদিন দেখি আমি দেবসভায় অন্ধকার, আজ কেন দেখি দেবসভায় আলোয় আলোময়? তাই তো সকলে রয়েছে আমার পুত্র দেবগণ, তাই রয়েছে এই কৈলাস দেবসভা আলোকিত। বাহ প্রভু বাহ, মিথ্যে কথা বলো না বুড়ো, তাই তো ভালোই ভালোই বলছি। কুচনি পাড়ায় থাকা বুড়ো চ্যাং ব্যাং খাও, কুচনি পাড়ায় থাকা বুড়ো চ্যাং ব্যাং খাও, আবার একটা রত্ন কিনে তুমি ঘর বাড়িতে চাও। এ কি বলছো চন্ডী? তুমি না সতী? সতী নারীর যদি হয় স্বামী কুলোটা, তবু না বলে যথা তথা। তুমি না সতী? সতীর নিন্দা করা কি হয়েছে উচিত? সত্যই প্রভু। বাহ, আজ তুমি এই দেবসভায় নটি নিয়ে সেই নটিগিরি আরম্ভ করেছো, তাই না? তাই তো আর কি বলছি জানো? ভালো ওরে বুড়ো, ভাং খা ধুত খা কুচনি পাড়ায় বাস, ভাং খা ধুত খা বুড়া, তুমি কুচনি পাড়ায় যাও আর দেবসভায় নটি নিয়ে এসে নটি করতে চাও। এ কি বলছো চন্ডী? লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। আমার কোনো লাজ লজ্জা নেই। তাই বুঝি? হ্যাঁ,
সত্যই করে বলছি বুড়ো, কোথায় থেকে এসেছে এই নটনি তুমি আমার সম্মুখে বার করো, নয় যে আমি চণ্ডীর তাকে করবো অবশ্য। নটনে নই গো আমি শাহের চিয়ারি, আজ মুখে প্রকাশিব সকল দুঃখের বাণী, তাই শোভনা করে দেবে আমি নর্তকী নই। আর জয় মা দুর্গা, জয় মা দুর্গা, এই জগতের জননী তুমি কার্তিক মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি লক্ষ্মীর সত্যই মা, আমার এই দুঃখের কথা মাগো শোনো গো ঈশ্বরী। স্বর্গপুরে ছিলাম মোরা ইন্দ্রিয় বিদ্যাধরী, সত্য করে পদ্মাবতী পৃথিবীতে নিয়া, নরকুলে দিল জন্ম জাতিতে বানিয়া। চণ্ডী ভক্ত শ্বশুর মোর অন্য নাহি জানি, শঙ্করে ভবানী পুজে পদ্মা নাহি মানি। সেই কোপে পদ্মাবতী মোরে করলো রানী, হারাইল প্রাণেশ্বর দিন অষ্টাচারী। জাতি সরা কাজে আমি পূর্ব জন্ম জানি, দেবের ভুবনে আইলাম মাগো তেজি অন্ন পানি। আমারে দুঃখের কথা মাগো বলিলাম তোমারে, পদ্মারে ডাকিয়া সত্য বুঝাইবেন এই দেব সভা মাঝে। বেশ দুঃখিনী নারী, আজ তোমার কথা যদি সত্য হয়, তাহলে আমার প্রভু যেমন কথা দিয়েছি তোমার স্বামীকে পানদান করে দিবে, তাই তো তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। বলি প্রভু, বলো। সবই তো শুনলাম আমি, তাই তো তোমার মেয়ে পদ্মা, তাকে নিয়ে আসার ব্যবস্থা করে দেব সবার মাঝে। আগে রে মামা, দেবশ্রী নারো, তোমাকে এটা পূর্বে বলেছিলাম এক এক করে 33 কোটি দেবতাকে করবে আমন্ত্রণ। তাই সকল দেবতা এসেছে এই দেব সভার মাঝে। বাকি রয়েছে তোমার ভগ্নিপদ্মাবতী সিংহাসন খালি। ইহার কারণ মামা, ভালো ভাগ্নে, ভগ্নী পদ্মাবতীকে নিমন্ত্রণ করা হয়নি। নিমন্ত্রণ করনি? হ্যাঁ ভাগ্নে, যাও তোকে আমন্ত্রণ করে নিয়ে এসবে আমার এই দেব সভার মাঝে। তাই হবে মামা।
নমঃ শিবায়। চির সখী হও। তোমার বদলে আমি কচুর বনে থাকি যে বেটি কচুর বনে বাস বনের স্বামীকে খাইতে প্রচুর বলে থাকি আমি মুক্ত